Assalamualaikum. How do you do, my dear brothers and sisters? Welcome back to our Rohingya Knowledge World channel. I am Muhammad Ayaz. Especially, I made this video for our Rohingya brothers and sisters who can't read and write basic English. The Hasgori Azia Ogwa video le Haziri Hasgori a video bolde basic English course or video. The Hasgori a video abanaide আর যেতারা রোহিঙ্গা বাই এনে কলবন এনে কল আছে যেতারা বেসিক ইংলিশরে লেখিও না জানে আর পড়িও না জানে তাই তার আজদিকে এই ভিডিও ইবার তুলতে শুরু করি ভিডিও কল জিন নাকি আরা জিন বেসিক ইংলিশ কৌশল্লা তুলিয়ম ভিডিও নরে লাতাম্মা সাথ দইলে মানে কি করি পারিবেন হলে ইংলিশরে লেখি আর পড়ি পারিব যদি প্র্যাকটিস করত দইলে গরম মাসে সাইতলে আরা আজিয়া শুরু করজুম দে ক্লিয়ারে চাই Azia lesson 1 मध्ये basic English course lesson 1 मध्ये sounds of English vowels होते जिनके English और vowels सकल आसे a e i o u a e i o u हाजगरी English और vowel जिनके फांसो आसे main जिनके vowel फांसो आसे ए फांसोर आवाज हंदिला नेले Efansolaore milayore hasguri dualla letter sola wato onarare dahayim hasguri এই ভিডিও ইন্দা আছে লম্বা নগুজুম বাড়ি বাড়ি ভিডিও করিম জিনরে অনরা কি করি পারো ক্যাপচার করি পারো অনরা আছে ইনরে হম হম করি সবক দাসে কি করি পারো ইয়াদ করি পারো দিলা করে তুলিম তো এই ভিডিও মাঝে শুরু মাঝে আসছে দেখি বাওয়াল hasguri জিন ইংলিশ অ্যালফাবেট আছে ইংলিশ অ্যালফাবেটের মাঝে 26 লেটারস আছে এর ভিতরে 500 A E I O U এই 500 ওয়ার্ড আছে ভাওয়েলস বলি হওয়া যায় আর বাকি জিন নাকি 2100 আছে ইনরে কনসোনেন্ট বলি হওয়া যায় এর ভিতর তো হাজগরি জিন নাকি ভাওয়েলস কর ইনর আবাসরে আজি হারা সাইতলে আবাস কি যেন এ আছে এর আবাস যেন আছে বললি এ হয়ে মাসমাতে এ এ এ তো এর আবাস মাতিব তাই খুদুন জায়গার মধ্যে আর আবাস মাতে দিও আছে এ আ দিয়া আওয়াজ নেলিব এ যেন কি আছে এইবার তু আওয়াজ করিলা নেলিব দুরিলা অগল দে এ আগল দে আ ইয়ার পরে আগবা সে ই তো আওয়াজ নেলে দে অদ দে আওয়াজ কে নেলিব ই র আওয়াজ মাতিব ই তো কি আওয়াজ ই তো কি আওয়াজ মাতিব ই র আওয়াজ মাতিব ইয়ার পরে আগবা সে দে আই যেন আছে বা তু বেশি সা আওয়াজ দাসে ই র আওয়াজ মাতে যেন ই আছে ইবার আওয়াজ মাতিব তা হাজগরি ই র আওয়াজ মাতে তাই আলহামদুলিল্লাহ হদুন ওয়াটার ভিতরে আইর আওয়াজ মাতে দিনদিল্লা আছে আই হইর আওয়াজ মাতিব আই হদুন জায়গা মা কি ইস্তেমাল বেশি সা আইর আওয়াজ দাসে না মাতিরে ইর আওয়াজ মাতে তো কিছু জায়গা কলম মধ্যে আইর আওয়াজ মাতে দিও আছে ইয়ার পরে ও হতে যেন আছে মাদে অর আওয়াজ মাতে অ ইয়ার পরে যাইরে উর আওয়াজ মাতে অ উ বেশি সা অর আওয়াজ মাতে অ ইয়ার পরে কি মাতে উর আওয়াজ মাতে যেন ইউ আছে ইউ ইবার তো আর আওয়াজ মাতিব কিছু জায়গার কলম মধ্যে ইউর আওয়াজ মাতে দিও আছে ইউ আ এনলে হাজগরি এ তো দুই কিসিম আওয়াজ আছে এ আ ই তো ইর আওয়াজ ইয়ার বাজে আই তো আইর আওয়াজ দ ইর আওয়াজ ও তো অর আওয়াজ দ উর আওয়াজ ইয়ার বাদে ইউ তো আর আওয়াজ দ ইউর আওয়াজ উ হইরে আওয়াজ মাতিব সাইতলে আল্লামাতু making two letters words with vowel sound making মানে বানান two letters word দুয়া লফজলা abcd ওলা এন্দিল্লা words ওরে বানা with vowel sound কেরা বাসলেরে vowel আবাস লরে এনলে আরা vowel জিনিকে আছে vowel লরে আরা অন্য গোয়া কনসোনেন্ট লরে মিলাই হরে আরা ওয়াটাকল ক্যাঙ্গুরিওরে বানাইম হাজগরি বেশ দাসে এই লেটার কল ন বানা দুয়া শুরু মাঝে দেন এ আছে এরি বাস এ যেন নাকি আছে এবার আবাস কোন দিলা নাইলে হলি এ এম এম এ তু ইয়ান্তু এর আবাস মাইতে আম না মাতিবার মধ্যে এম মাতিব এ এম এলে এ এম তো হইরা আবাস মাইতে তাহলে এ এম তাই এ এন এ তো এর আওয়াজ মাতি দিয়া এন তো নার আওয়াজ মাতিব এ এস মাতিব এর আওয়াজ এটি
at at তাহলে m n s at m n s at a m m a n n a s s a t at এমর মানিলে হাজগরি এই দুই কিসিম আছে অথবা ওই দুই কিসিম মানি উঠিব এনর মানি অগুয়া একখান একজন অগুয়াং হলিও এনে ইস্তেমাল করে একজনে হলিও ইস্তেমাল করে হনকান একখানে হলিও এনে ইস্তেমাল করিব হাজগরি ইবলদের আছে যে হনগুয়া ওয়ার্ড যদি কে বাওয়াল লয়রে শুরু হই দলে এ ই আই ও ইউর আবাস এ ইন ল শুরু হই বাদে আর আবাস নেলে দলে এন হদি বারে কি করে অগুল্লা ইস্তেমাল করা যায় এস এস হদা হাজগরি এস জন্য নাকি আছে এবার মানি এন্দিল্লাহ এনে হাজগরি এন্দিল্লাহ হয়ে ইস্তেমাল করব এস ইয়ার পরে যায়রে এট মানি মাঝি এনলে হাজগরি এতু আই অনরে সারিও কি দি দুয়া লেটারলা ওয়ার্ডি ই মাদে যাইলে আরা ইতু ইরাবাস মাতে হই সাই বি ই বি বি ইরাবাস মাতে বি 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 এইচ ই হি এম ই মি ডাব্লিউ ই উই ডাব্লিউ টু ওয়ারাবাস মাতে উই বা বি টু বারাবাস বি এসে তো হারাবাস হি এমন তো মারাবাস মাতে মি বি হি মি উই বি হ দিবা হাজগরি বাপ টু বিলে হ গ্রামার মাজালে যেন বীর মান ইলদে অতদে চেজি প্রাইভি চেজি প্রিদির মানি উড়ে হাজগরি আছে অথবা ওই ইয়ানোর মানি তোলা যায় হি হদে হিতে মরতন দিলা ইস্তেমাল করিব মি মানি ইলদে আরে মরে তেনলে ইবাম মাঝে মায়া ফোন দল্লায় মরতন দল্লায় দিনজন ইস্তেমাল করে মি মরে উই আরা হদের মায়া ফোন মরতন বেগুন গল্লা আছে বেশল্লা ইস্তেমাল করিব এরলে আরা ইল্লা সারিগো ওয়ার্ডি দুয়া লেটারলা আইলা আয়ান ইন এরলে আইতু কি মাইতে ইরাবাস মাইতে ইন এরলে আইন ন মাতো আইন হইন মাতে ইন আয়ান ইন আইএফ ইফ আইরাবাস কি মাইতে ইফ আইএস ইস তাহলে ইরাবাস মাইতে আইটি ইট আইতু কি রাবাস ইরাবাস ইন ইফ ইস ইট এরলে সাই ইন জন্য নাকি আছে ইন মানিলে ভিতরে ইফ হদে যদিকে ইস হদে হিবার মানি আছে অথবা ওইর মানি চলে যায় ইট মানি ইয়ান ইয়ার পরে ও তো অর আবাসদ ও রস মাতে ও এফ অফ ও এন অন ও এক্স অক্স ও আর অর এগুলো যাইলে আবার এন ও নো ও রাবাস মাতে ও ডিও ডো এসও সো টিও টু ও এফ অফ ও এন অন ও এক্স অক্স ও আর অর এন ও নো ডিও ডু এসও সো টিও টু তাহলে ও এফ অফ হদে যে হনকান এন্দিল্লা খবজাই গরা পাইনসি মুরে দেখা দেন দিল্লা লফজল্লা ইস্তেমাল করে এবার অবস্ট্রবিয়াস জন্য ইস্তেমাল করে এবার লাই অবরে কি করে ইস্তেমাল করি অর অন মানি ওরে অক্স মানিল দে দিল্লা বলদগুল্লা ইস্তেমাল করে অর হদে অথবা নো হদে নো হদে ন ডিও ডু মানিল দে গরন সো মানি হাতাল্লা বলি আর বহুত কিছু মানি আছে একখান লইবা ওনারা সো হদে হাতাল্লা বলি চু মানি ইক্কা চু হদিবা ইক্কা মানি দেও অনেকখানের তরফ হনত তরফ এরিয়া হনত জায়গার তরফ ইয়ার পরে আর হাজগরি আছে ও রাবাস খন্দিল্লা মাতে আর ও লইরে আছে অনরারে দুই কিসিমা গরিয়রে ওয়ার্ড দিয়া গিয়ে ইন অনরা প্র্যাকটিস করলে এই হাজগরি ফাড়ি দেবা ইয়ার পরে ইউজ এন মানে কি আছে এবার তু হাজগরি আর আবাস মাতে অথবা উর আবাস মাতে ইউপি আপ তে আমাদের ইউপি উপকানা মাতে আপ কে লামাইতে হলে ইউতু কে আবাস মাতে দে আর আবাস মাতে ইউপি আপ ইউএস আস আবার ইউএসই ইউজ এটার মধ্যে ইউতু ইউর আবাস মাতে ইউজ আপ আস আপ কদে ওরে আস কদে কি হলে আর আরে
ইয়ামা মি হদে মরে আরে আস যেন অনেকে আসিবা আর আরে মানে বেশল্লা কি করে ইস্তেমাল করি এনলে ইউ মাদে বেশ দাসে ওয়াট নাই আতাল্লা দুয়াইলা ওয়াট দাসে বেশ ইউজ করিবার না আতাল্লা আরা ইউপি ইউএস এদুয়া ইউপি আপ ইউএস আস এনলে হাজ করি আরা এ ই আই ও ইউ এ ই নল্লা বলি ওরে দাসে আই অনারারে এক্সাম্পল হিসাবে দাসে সাইডগুয়া অথবা দাসে এন্দিল্লা আষ্টুয়া এন্দিল্লা করি ওরে দাসে ওয়াট কল দি এ ওয়াট হিন ওরে অনারা গরম মাস যদি প্র্যাকটিস করত দইলে তাই আর সামনে তো এন্দিল্লা ভিডিও কল দুয়াইল্লা তিনল্লা সাইডগল্লা এন্দিল্লা লেটার কল ওরে দাসে আইনা জোড়া দি ওরে দাসে ওয়াট কল বানাই ওরে আবাস কোন দিল্লা নেলে দি ইয়ানরে আর মান এসব করে দাসে এন্দিল্লা বুঝাই মান তো করে সেন্টেন্স কেঙ্গুরিয়া বানা ইয়ানরে সব করে বুঝাই যাইম তে অনারা দেখে আর এই ভিডিও ইনরে সুন্দর করে সদ দইলে হাজগুড়ি আছে কি করি পারিবা ইংলিশরে ফরি আর লেখি পারিবা সাই এন হইলে আছে হাজগুড়ি আর ভিডিও আদা আছে অনরা সাইয়ে দি আনলা বেশা বেশি করিয়া তে হাজগুড়ি এ যে তারা নাকি দিলা ফরি আর লেখি জানে ইতার আল্লাহ এই ভিডিও আদা আছে ইতার তো গম নলাইব চাইলে তাই ইতারা কেন করিবাং হইলে অনরার গরত ডাকে এন্দিল্লা অনরার ফজা কল আর এন্দিল্লা অনরার নিকবার সকল যে তারা নাকি আছে যে তারা ইংলিশ শিখি বলা স্যার কিন্তু কোনো কান শর্মে আর হন জায়গা মাঝে এর শিখি বললাম মোকান আবার ইতারা অনরা এই ভিডিও সাইবল্লা আছে কি করিবা সাজেশন দিবা তাই অনরা তো দেখি তারা দদ্দলি তারা কি হবো এডুকেটেড বনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।